आसाम राइफेले तो 1380 टोटाल शून्य पदे नतून नियोग विज्ञप्ति प्रकाशित हो तो बंधुरा एखे विभिन्न धरण पोस्ट रही है तो क्लार्क पोस्टे विज्ञप्ति तपर रही है आया पोस्ट रही है तपर वाशारमैन पोस्ट रही है तपर फिल्ड असिसटैंट रही है अपन ठीक है तो और अन्य विभिन्न धरण पोस्टे विज्ञप्ति प्रकाशित हो तो ये अपना माध्यमिक पास तो शुधुमात्र माध्यमिक पास करा थाकले ही अपना आवेदन करते पारबेन तो आज के भिडियोते विस्तारित सम्पूर्ण तथ्य आलोचना करब तो संगे थाकुन भिडियोर शेष पर्यन्त देखुन चैनल नतून दर्शक अवश्य चैनल के सबसक्राइब कर देवें तो बंधुरा किछुदिन आगे चैनल आपडेट देवा होयेछिलो ठीक है शॉर्ट नोटिस निये आलोचना करा होयेछिलो जे नतून नोटिफिकेशन खूब शीघ्र प्रकाशित होबे तो अपना अनेके देखते ऑफिशियल नोटिफिकेशन तो ऑफिशियल नोटिफिकेशन प्रकाशित हो गए फुल नोटिफिकेशन प्रकाशित हो गए तक शॉर्ट नोटिफिकेशन प्रकाशित हो ठीक है तो अपना अनेके देखते ऑफिस अफ द डायरेक्टर जेनरल आसाम राइफल्स शिलंग अपना देखते 793010 तो तपर आसाम राइफल्स टेक्निकल एंड ट्रेड्समैन रिक्रुटमेंट रैली 2022 तो अपना अनेके देखते ऑफिशियल साइट देवा रही है तो मेमो नंबर आपने देखते तपर 13 एप्रिल तपर चले आसि लास्ट डेट जो अपने रही है डेट तो अपना देखते तो 20 जुलाई पर्यंत तो अपना आवेदन करते पारबें तो 6 जून थे आवेदन स्टार्ट हो ठीक है तो एखो आवेदन स्टार्ट होनी 6 जून थे आवेदन स्टार्ट हो तो 20 जुलाई पर्यंत अपना आवेदन करते पारबें अनलाइने तो तपर चले आसि आपन देखते जो अपने ग्रुप बी और ग्रुप सी पोस्ट ठीक है तो टोटाल शून्य पद संख्या रही है 1380 टोटाल वैकेंसि रही है तो हाउ टू अप्लाई अपना आवेदन क्यों करबें तो आवेदन अपन अनलाइने करते हैं तो सम्पूर्ण डिटेल्स एखे देवा रही है नोटिफिकेशन डाउनलोड अवश्य अपना विस्तारित देखे नीबें क्यों अपना आवेदन करबें तो सम्पूर्ण इन्स्ट्रक्शन ये देवा रही है तपर एप्लीकेशन फी तो एप्लीकेशन फी आपरा देखते 100 टाका अपने फी पे करते हैं तो SBI अकाउंट नंबर अपने देव रही है ये अकाउंट नंबर अपने पाठाते हैं ठीक है पेमेंट करते हैं तो तपर जो अपने जरा SC ST प्रार्थी रही है तो नो फी तो कोई अपन फी पे करते हैं ठीक है तो तपर चले आसते नेक्स्ट डे तपर आपकी देखते जो अपने एलिजिबिलिटी क्राइटेरिया किसान देवा रही है डिटेल्स तो हमें चले आसि जो अपने PET तो PET अपन जो अपने अपना देखते तो PET अपन जो मेल प्रार्थी तो पुरुष महिला उभय प्रार्थी जेहतु आवेदन करते पारबें तो मेल प्रार्थी 5 किलोमीटर रान हो तो 24 मिनट अपन थकबे ठीक है तो फर फिमेल कैंडिडेट तो 1.6 किलोमीटर तो 8.5 मिनट अपने कमप्लीट करते हो तो तपर चले आसे जो अपने जरा लादाख रिजन रही है तो फर मेल कैंडिडेट अपना देखते 1.6 किलोमीटर तो 6.5 मिनट अपन थकबे ठीक है तपर जरा फर फिमेल कैंडिडेट तो 800 मीटर अपन थकबे तो अपने अपने क्वालिफाई अपना देखते 4 मिनट अपने कमप्लीट करते हैं जरा लादाख रिजन रोन तो तपर चले आसि एज लिमिट अपने देखते तो 18 থেকে 23 বছর पर्यंत अपना आवेदन करते पारबें तो डेट अफ बार्थ मेन्शन रही है 1 আগস্ট 1999 तपर रही है 2004 ठीक है तो एज रिलेक्शन अवश्य रही है SC ST प्रार्थी 5 OBC प्रार्थी 3 বছর जो अवश्य आप रिलैक्स पाबें जरा जेनारे OBC रही है 40 বছর पर्यंत आवेदन करते पारबें ठीक है जेटा अपने सार्विंग जरा आसाम राइफल्स पार्सनल रही है 35 ইয়ার্স अपने रही है क्लार्क जो अपने रही है अपने रिजर्व टीचर जो पोस्ट रही है ठीक है तो विभिन्न धरण पोस्टे अपन जो अपने छाड़ रही है जरा SC ST जरा छाड़ रोन सार्विंग जो अपने आसाम राइफल्स पार्सनल जो रही है तो 45 ইয়ার্স पर्यंत अपना आवेदन करते पारबें तो तपर चले आसि नेक्स्ट डे अपने जो अपने PST फिजिकल स्टैंडार्ड जो अपने रही है तो फॉर ऑल कैंडिडेट्स तो 170 সেমি ঠিক আছে মেল তো 80 সেমি আপনাদের চেস্ট লাগবে তো 85 সেমি যেটা আপনাদের ফোলাতে 5 সেমি আপনাদের এক্সট্রা ফোলাতে হবে 80 সেমি আপনাদের এমনিতে লাগবে 5 সেমি এক্সট্রা ফোলাতে হবে তো টোটাল আপনাদের 85 সেমি লাগবে তো মিনিমাম হাইট আপনারা দেখতে পাচ্ছেন যারা গোর্খা গাওলিস রয়েছেন নাগাল্যান্ড রয়েছেন আসাম রয়েছেন মণিপুর মিজোরামে রয়েছেন তো 165 সেমি হাইট 78 সেমি এমনিতেই 83 সেমি আপনাদের ফোলাতে হবে ঠিক আছে 5 সেমি আপনাদের এক্সট্রা ফোলাতে হবে तो तपर चले आसि ये अपन छोड़ो अपना देखते अपन सुविधार छो अपने जेस टीचार्स अपने देखते तपर वार्ड अफिसार छो अपने तो राइफलमैन नार्सिंग असिसटैंट तपर लेबरेटरी असिसटैंट तपर आर्मोर जो पोस्ट रही है तपर वाशरमैन पोस्ट रही है ठीक है ये अपने 170 সেমি लागे तो तपर जो अपने रही है ये अपने सुविधार जो अपने ब्रिज रोड ओनलि तो फर ऑल कैंडिडेट 170 সেমি दें 155 ফিমেল तपर चले आसि नर्माल अपने 80 সেমি एमने फोलाते हैं तपर 5 সেমি एक्सट्रा लागे अपन ठीक है तो जरा गोर्खा गावलिस रोन तो जरा सिक्किम रोन लादाखे रोन तो 165 সেমি अपने हाइट 155 अपने फिमेल क्षेत्र तो 78 সেমি एमनीते ही 5 সেমি अपने एक्सट्रा फोलाते हैं तो तपर चले आसि क्लार्क पोस्टे अपने देखते जो फिजिकल स्टैंडार्ड जो रही है क्लार्क पोस्टे तो फर ऑल कैंडिडेट्स 165 সেমি मेल क्षेत्र 155 फिमेल दें अपने 77 एमनीते ही 5 সেমি अपने एक्सट्रा फोलाते हैं ठीक है मेल क्षेत्र तो जरा गोर्खा गावलिस जरा रोन त्रिपुरा रोन मिजोरामे रोन 162.5 150 ফিমেল क्षेत्र अपन 82 সেমি टोटाल अपन फोलाते हैं तो तपर चले आसि नेक्स्ट पोस्टे नेक्स्ट जेट अपने रही है तो ST जरा रोन तो 162.5 लागे अपन ठीक है तो ये अपन बला है तो जरा ST रोन तो 162.5 সেমি अपने लागे तो 1 সেমি अपने टोटाल फोलाते हैं जरा ST रोन ठीक है तो तपर चले आसि नेक्स्ट पोस्टे आया जो पोस्ट रही है पैरामेडिकल फिमेल तो फर ऑल कैंडिडेट्स 157 সেমি अपने लागे ठीक है जरा गोर्खा जरा रोन डोगरास रोन
যারা আসামে রয়েছেন, হিমাচল প্রদেশে রয়েছেন, জম্মু কাশ্মীরে রয়েছেন 155 সেমি আপনাদের লাগবে, যারা এসটি রয়েছেন 150 সেমি, ঠিক আছে। তো সম্পূর্ণ ডিটেলস সেখানে দেওয়া রয়েছে। তো তারপর চলে আসছি নেক্সটে, তারপর আমরা চলে আসছি এখন যেটা আপনাদের কী কী আপনাদের রিকোয়ার প্রসেসটা থাকবে। তো প্রথমে আপনাদের পিএসটি পিইটি হবে, ঠিক আছে, তারপর টেট টেস্ট, স্কিল টেস্ট হবে, তারপর রিটেন টেস্ট হবে, তারপর মেডিকেল এক্সামিনেশন হবে, তারপর মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে। তো এই কয়েকটি স্টেপে আপনাদের রিক্রুট প্রসেস থাকবে। তো পে স্কেল আপনারা দেখতে পাচ্ছেন, তো আসান এফএল যেটা আপনাদের রয়েছে, যেটা রুলস নিয়ম, তো সেই হিসেবে আপনাদের স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। তো তারপর চলে আসেন নেক্সটে শিক্ষাগত যোগ্যতার ডিটেলসে, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যেটা পোস্ট রয়েছে টেড ব্রিজ যেটা আপনাদের রোড রয়েছে, তো মেল ফিমেল উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। তো মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবেন, সঙ্গে আপনার যেটা চেয়েছে সে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, তবে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো তারপর যেটা 18 থেকে 23 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর চলে আসছে নেক্সট যেটা পোস্ট রয়েছে, বি নাম্বার টেট ক্লার্ক রয়েছে আপনাদের, তো মেল ফিমেল উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন, হাবিলদার রয়েছে, ঠিক আছে, র্যাঙ্ক রয়েছে। তো এডুকেশন কোয়ালিফিকেশন 10+2, তো ইন্টারমিডিয়েট রয়েছে আপনাদের, তো উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। তো তারপর স্কিল টেস্ট যেটা আপনাদের রয়েছে, কম্পিউটার নর্মাল আপনাদের যেটা চেয়েছে নর্মসে আপনাদের ইংলিশ টাইপিং আপনাদের 35 ওয়ার্ডস পার মিনিট, দেন আপনাদের হিন্দিতে যেটা টাইপিং স্পিড চেয়েছে 30 ওয়ার্ডস পার মিনিট, ঠিক আছে, কম্পিউটারে। তো তারপর চলে আসছে 18 থেকে 25 বছর পর্যন্ত আপনারা ক্লার্ক পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। তারপর চলে আসছে নেক্সট রিলিজিয়াস টিচার যেটা পোস্ট রয়েছে, যেটা শুধুমাত্র মেল ক্যান্ডিডেটসরাই আবেদন করতে পারবেন। তো এটা আপনাদের নেপ সুবিধার পোস্ট রয়েছে, তো গ্রাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে, যেটা আপনাদের মাধ্যমে ইন সংস্কৃত অথবা ভূষণ হিন্দিতে, ঠিক আছে, 18 থেকে 30 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর নেক্সট যেটা পোস্ট রয়েছে টেট অপারেটর রেডিও লাইন রয়েছে, যেটা পোস্ট রয়েছে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। তো এটা হাবিলদার পোস্ট রয়েছে, ঠিক আছে, র্যাঙ্ক রয়েছে আপনাদের। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা রয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবেন, সঙ্গে আইটিআই কমপ্লিট করা থাকবে, যেটা আপনাদের রেডিও টেলিভিশন অথবা আপনাদের ইলেকট্রনিক্সে, তবে আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর চলে আসছে নেক্সটে 18 থেকে 25 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো যেটা আপনাদের বলেছে অর্ধ দিয়ে আপনাদের যেটা দেওয়া রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবেন, সঙ্গে যদি আপনাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সে পাস করা থাকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো তারপর চলে আসছে নেক্সট পোস্ট, নেক্সট যেটা পোস্ট রয়েছে ট্রেড রেডিও মেকানিক যেটা পোস্ট রয়েছে, তো এটা আপনাদের শুধুমাত্র পুরুষপত্রে আবেদন করতে পারবেন। তো এটা ওয়ারেন্ট অফিসার, যেটা আপনাদের র্যাঙ্ক রয়েছে। তো এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবেন, সঙ্গে অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে রেডিও টেলিভিশনে টেকনোলজিতে, তবে আপনারা আবেদন করতে পারবেন, অথবা আপনাদের ইলেকট্রনিক্সে অথবা টেলিকমিউনিকেশনসে অথবা কম্পিউটারে, ঠিক আছে, অথবা আপনার ইলেকট্রিক্যালে, তারপর মেকানিক্যাল রয়েছে, মেকানিক ইঞ্জিনিয়ার, তারপর ডোমেস্টিক অ্যাপ্লায়েন্স যদি থাকে যে কোনো ইনস্টিটিউশন থেকে, তো অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তো সেন্ট্রাল অথবা স্টেট গভর্নমেন্ট যে কোনো ইনস্টিটিউশন করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, অথবা আপনার যেটা বলেছে যদি আপনার উচ্চ মাধ্যমিক পাস করা থাকে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সে, তবে আপনারা আবেদন করতে পারবেন। তো 18 থেকে 23 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর চলে আসছে অ্যাপ নাম্বারে টেট, যেটা আপনাদের আর্মির পোস্ট রয়েছে, তো শুধুমাত্র পুরুষপাত্রে আবেদন করতে পারবেন, এটা রাইফেলম্যান পোস্ট রয়েছে, ঠিক আছে। তো মাধ্যমিক পাস করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, 18 থেকে 23 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যেটা পোস্ট রয়েছে, শুধুমাত্র পুরুষপাত্রে আবেদন করতে পারবেন, রাইফেলম্যান, এটা আপনাদের র্যাঙ্ক রয়েছে। তো কোয়ালিফিকেশন যেটা চেয়েছে মাধ্যমিক পাস করা থাকতে হবে ইংলিশ, ম্যাথস, দেন আপনার সায়েন্স, বায়োলজি থেকে যে কোনো যেটা আপনাদের রিকোয়েন্ট বোর্ড থাকে, তো অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন, 18 থেকে 23 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর যেটা পোস্ট রয়েছে নার্সিং অ্যাসিস্ট্যান্ট, শুধুমাত্র পুরুষপাত্রে আবেদন করতে পারবেন, রাইফেলম্যান র্যাঙ্ক রয়েছে। মাধ্যমিক পাস করা থাকতে হবে ইংলিশ, ম্যাথ, সায়েন্স অথবা বায়োলজিতে, তো অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন, 18 থেকে 23 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর চলে আসছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, তো শুধুমাত্র পুরুষপাত্রে আবেদন করতে পারবেন, এটা আপনাদের ওয়ারেন্ট অফিসার পোস্ট র্যাঙ্ক রয়েছে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা যেটা আপনাদের চেয়েছে 10+2 করা থাকতে হবে, 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে, যেটা আপনাদের ইন আপনাদের যেটা বলেছে আপনাদের ভেটেরিনারি সায়েন্সে যে কোনো রিকোয়েন্ট ইনস্টিটিউটে থেকে, তো অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন, সঙ্গে অবশ্যই 1 বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে ভেটেরিনারি ফিল্ডে, 18 থেকে 21 থেকে 23 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর চলে আসছে আয়া যেটা পোস্ট রয়েছে প্যারামেডিক্যাল, তো শুধুমাত্র ফিমেল প্রার্থীরা আবেদন করতে পারবেন, র্যাঙ্ক রয়েছে রাইফেলম্যান। তো কোয়ালিফিকেশন যেটা আপনাদের চেয়েছে, তো মাধ্যমিক পাস করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, 18 থেকে 25 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর ওয়াশারম্যান যেটা পোস্ট রয়েছে, শুধুমাত্র পুরুষপাত্রে আবেদন করতে পারবেন, তো র্যাঙ্ক রয়েছে রাইফেলম্যান। তো এডুকেশন কোয়ালিফিকেশন যেটা চেয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, তো শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন ওয়াশারম্যান পোস্টে, তো 18 থেকে 23 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর চলে আসছে নেক্সট ডে ভ্যাকান্সি ডিটেলসে, আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন টোটাল আপনাদের 1380 যেহেতু টোটাল শূন্যপদের সংখ্যা রয়েছে, তো প্রত্যেকটি রাজ্যে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর, আসাম রয়েছে, ঠিক আছে, তো তারপর বিহার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ স্টেটে ভ্যাকান্সি দেওয়া রয়েছে, স্টেট ওয়াইজ ভ্যাকান্সি এটা আপনাদের লিস্ট রয়েছে। তো আমাদের চলে আসছি ওয়েস্ট বেঙ্গলে, তো সবশেষে রয়েছে, ঠিক আছে, সর্বশেষে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন। তো
তো আপনাদের অনুসারে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল। তো প্রথমে যেটা পোস্ট রয়েছে ক্লার্ক পোস্ট রয়েছে টোটাল ছটি টোলা শূন্যপদের সংখ্যা রয়েছে। নেপ সুবিধার লেজার টিচার পোস্ট রয়েছে একটি টোলা শূন্যপদের সংখ্যা রয়েছে। তারপর হাবেলদার যেটা রয়েছে অপারেটর রেডিও লাইন 34, তারপর রেডিও মেকানিক রয়েছে আপনাদের 3, তারপর রয়েছে 2 রয়েছে আপনাদের এয়ারম্যান পোস্ট রয়েছে, তারপর আপনাদের ব্রিজ রোড একটি টোলা শূন্যপদের সংখ্যা রয়েছে। তো টোটাল আপনাদের সব মিলিয়ে 56টি টোটাল শূন্যপদের সংখ্যা রয়েছে, ঠিক আছে। টোটাল শূন্যপদের সংখ্যা রয়েছে 56 আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো বন্ধুরা এক্সামিনেশন সেন্টার থাকবে আপনাদের দেখতে পাচ্ছেন আপনার অন স্ক্রিনে। তো যেহেতু এটা আপনাদের আসামে, ঠিক আছে, তো আসামেই সব সেন্টার থাকবে, ঠিক আছে। আমাদের আমাদের রাজ্যে কিন্তু যেটা এক্সামিনেশন সেন্টার থাকবে না, তো আসামে যেহেতু চাকরি তো আসামেই সব কিছু থাকবে, এক্সামিনেশন সেন্টার আসামেই থাকবে। তো বন্ধুরা অ্যাপ্লিকেশন লিঙ্ক, তো আবেদন করার লিঙ্ক যখনই অ্যাক্টিভ হয়ে যাবে তো সঙ্গে সঙ্গে চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে, এবং অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন, নোটিফিকেশন লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে। ওখান থেকে আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন এবং আবেদন করার লিঙ্ক। তো এখন আবেদন স্টার্ট হয়নি, যখন আবেদন স্টার্ট হবে সঙ্গে সঙ্গে লিঙ্ক দিয়ে দেওয়া হবে চ্যানেলে, ঠিক আছে।